তোমার মুখ দেখলে মনে হয় কোথাও যেন বৃষ্টি হচ্ছে। কপালে সন্ন্যাসের নিচে কেমন দিঘির মতো চোখ ছিল তোমার। দিঘির পাড়ে তালপাতার বাড়িটি বড় খেটে খুঁটে তৈরি করা, অদূর বিলাসী অথচ সুকুমার তালধ্বজ। এই ঠুনকো জীবনচারিতায় কোনো যুগ ছিল না তোমার। তুমি বজ্র কণ্ঠে ঘুরে দাঁড়াতে মেঘের দিকে। আমাদের খরায় তোমার নিমন্ত্রণ নিতেই হবে। জীবনকে ভারী ভালোবেসে জাপটে ধরেছিলে তুমি। ভালোবাসার বেদনায় চিড় ধরেছিল কোনো কোনো পাথরে। কঠিন তর্জনী তুলে শাসিয়ে বলেছিলে, হ্যাঁ হ্যাঁ, এই ফাটা ফাটরেও চাষ হবে, ভালোবাসার ফুল ফুটবে, অনেক থোকা থোকা ফুল ফুটবে। পাতাও আমার চাই, গভীর বিহল সবুজ পাতার পাহাড় থাকবে বাগান ভর্তি। তুমি কিন্তু বলেছিলে, তোমাকে দেখা আমরা একটা অন্য ধরনের ভালোবাসা বাঁচতে শিখেছিল। দুই বাহু আলিঙ্গনে দামাল ঝড়কে বেঁধে ফেলতে তোমাকেই দেখেছি কেবল। আমরা ভয় পেতুম, কিন্তু তুমি সহজেই অসম্ভবকে সম্ভব করে দিতে। আজ চোখ বুঝলেই দেখতে পাই, ওই শয্যায় তোমায় আঁটে না। গভীর তাৎপর্যময় হাসি হেসে তুমি জীবনের সঙ্গে মৃত্যুর গাঁট ছড়া বেঁধে দিলে কেমন অনায়াসে। কোনো প্রয়োজন ছিল কি? এই অনুষ্ঠানের কোনো দরকার ছিল কি? কোনো প্রয়োজন ছিল কি? প্রয়োজন ছিল এই শান্ত নাটকীয়তার? আমাদের কাছ থেকে একটা ধূমকেতুর প্রখর বিস্ময় এইভাবে সরে গেল অকস্মাৎ। তুমি রাতের গাঢ়তায় দিনের মতন স্বচ্ছ সুন্দর ছিলে। তোমার সুখে থাকার গল্প আমার কোনোদিনই ভালো লাগেনি। অনিবার্যভাবেই তুমি কাঁটাতার লাফিয়ে গেছো, এক জীবন যুদ্ধ করেছ জয়। ক্ষত বিক্ষত হয়েও তুমি সিংহের মতো পরিহাস করতে। ধিক সেই প্রাণবান বাতাসকে, যা তোমার দেহ ফাঁকা করে বেরিয়ে এসেছে আজ।